পরে না তোমার গুণ কৃত্রিম মঞ্চে আমাকে অযোগ্য প্রমাণ করে দোষী সাব্যস্ত করা হয়। শেষ লিখনে লিখে যাচ্ছি, তুমি ঠিক তুমি নও, তুমি আমার সূর্য অস্তের শেষ গোধূলি। তুমি ঠিক তুমি নও, তুমি আমার নিঃশব্দের ভাঁজে জপা মাধবী। তুমি শান্ত হয়ে যাও, তুমি আমার পৃথিবী হয়ে যাও। তোমার বিস্তৃত সীমারেখায় ছুটতে ছুটতে আমার ইহকাল কেটে যাক। তুমি হয়ে ওঠো অসীম শব্দে সাজানো কবিতার ন্যায়। তোমায় পড়তে পড়তে আমার দিন ফুরিয়ে রাত কেটে যাক। তুমি আমার আকাশে উত্তপ্ত সূর্য হয়ে যাও। তোমার আলোকণা আলোকিত হয়ে অন্ধকারে ভয়াল জীবনের আর্তনাদ। তুমি বরং আমার জন্য বাতাস হয়ে প্রভাবিত হও। তোমার অভাবে বেঁচে থাকা আমার জন্য অসম্ভব হয়ে উঠুক। তুমি স্বর হয়ে ছুঁয়ে যাও গলার ভাঁজ। তোমার নাম জপতে জপতে আয়ু ফুরিয়ে যাক। তুমি শান্ত হয়ে যাও, সুখ ছড়িয়ে দাও মলিন ভূমির প্রতিটা গলিকণ। উপেক্ষায় উপচে পড়ে বিষাদ ঢেউ। তোমার অনুভবে তৃপ্ত হোক মন। তোমায় পেয়ে বাঁচার ইচ্ছা বেড়ে যাক। ভেঙে পড়া হৃদয় সশস্ত্র যোগ। বার্ধক্য প্রেম। বয়স যখন তোমার ঠিক 60 ফুরবে, আমার 40তম বিবাহ বার্ষিকীতে তোমার ঢিলে চামড়ায় হাতে হাত রেখে কোনো এক গোধূলি শেষে ক্ষণে বিটুমিনের তৈরি রাস্তায় আমরা দুজন নামব। পা মিলিয়ে চলার এতগুলো বছর পেরিয়ে এসে তোমাকে তখনও পাশে পাওয়ার এক তৃপ্তিদায়ক অনুভূতি মনটাকে নাড়িয়ে দেবে ক্রমাগত। উপরওয়ালার নিকট শুকরিয়া নিবেদনের শেষ নেই। মানসিক শান্তি খোঁজার আশ্রয়টা এখন অবধি সবচেয়ে বড় ভরসার জায়গা হিসেবে আমার স্পর্শে আছে। একটু পর পাশ কাটিয়ে হেঁটে চলা এক তরুণী